গরুর খামার। হ্যাঁ, আমরা যাচ্ছি যশোর বোট ক্লাবে ঘুরতে। এটা হচ্ছে বিনোদিয়া পার্ক ছাড়িয়ে বেশ কিছুটা ভিতরে, বললেই চিনতে পারবেন, সবাইকে জিজ্ঞেস করলেই। প্রচুর ঘাস রোপণ করছে এখানে, যে আর্মিরা আছে ওরা গরু পোষে, সেই গরু হচ্ছে খাবার এগুলো চাষ করছে। যারা সবুজ পছন্দ করে, গাছপালা পছন্দ করে, গ্রাম পছন্দ করে, প্রকৃতি যারা ভালোবাসে, তাদের জন্য বেস্ট একটা জায়গা। ভালো লাগবে ইনশাল্লাহ, এখানে ঘুরে পাবে। ঠিক বলছেন, এই জায়গা দেখলে আর ফিরে যেতে মন যাবে না, এত সুন্দর। ওয়াও, এই গাছটা এটা আর্মিদের পদ্ম ফুল, পদ্ম পাতা। দেখো কত পদ্ম ফুল। তাসনিম, কবুতরের ঘর না? কবুতর না, আর কি ছোটখাটো চিড়িয়াখানা। এখানে একটা ক্যান্টিন আছে। ওয়াও, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সৌন্দর্য, অনেক সুন্দর। যশোর বোট ক্লাব, এই জায়গায় গেলেই তো মন ভালো হয়ে যাবে। স্পিড বোটে উঠতে হলে টিকিট 350, 6 জন উঠলে 350, 2 জন উঠলে 350। অনেক স্পিড বোটে ভাড়াই হচ্ছে 350। স্পিড বোটে চলছে, আমি স্পিড বোটে চলছি। অনেক সুন্দর পরিবেশ।